সব ঠিক আছে। সব বাচ্চা ভাই বাচ্চাই বড় হয়ে গেছে দেখছি। ভাঙিস নে। ওটি গাড়িতে হয় সাথে বিষয়টা সাইড হয়ে গেছে। প্রতিদিন আগে ঠিক ধাপাত তৈরি হওয়া লাগে ধাপাত। আমি জানি সব কিছু কিছু জানি না, খালি হাতে ডাল হয়েছে। এমন করে দেবো যদি দেখা মেখা না যায় কিছু সুন্দর করে গাছ মেগুনি ডাল আসে আমি করছে আমার দোকানে আনিছে, আমি 1000 খানেক টাকা দেবো, দিয়ে আমি লাগিয়ে দেবো। কালকে ওর আসেনি ফোন দিলাম, কাল ওর আসেন করছে না বেসবো। আমারও হয়ে গেছে। একটা খালি ছুটি হয় না ওই ওই উত্তরে যাও, অতটা দেওয়া যাবে না, এবার আসলে ঢাক করে দেওয়া যাবে।